চাকরিটা আজ চলে গেছে বেলা, শুনছো? আমি যোগ্য হয়েও স্কুলে যেতে পারবো না। ঘুষখোর সব নেতাগুলো দিয়ে দেশটা গিয়েছে ভরে, এই দেশে তুমি বিচার আর পাবে না, বুঝলে? টাকার পাহাড় জমছে নেতার ঘরে, তাই এই দেশেতে জন্মানোটাও পাপ। অবিচারে ভরা এই দেশটাকে তুমি সবার আগে ছাড়ো, এই রাজ্যটা হলো দুর্নীতির বাপ। এক প্রজন্মকে শেষ করে ওরা দিল, শিক্ষক কেউ হতে চাইবে না আর। এর থেকে বড়